বন্ধুরা আজকে আমরা কথা বলবো হিউমিডিফায়ার, মিস্ট মেকার অথবা ফগার বিষয়ে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু রয়েছে হিউমিডিফায়ার বা মিস্ট মেকারগুলা। তো এইগুলোর প্রধানত কাজ হচ্ছে পানিকে কুয়াশা তৈরি করে বা বাষ্প তৈরি করে বাতাসে আর্দ্রতার পরিমাণ বৃদ্ধি করা। এটি সাধারণত আমরা এগ ইনকিউবেটর বা ডিম ফোটানো মেশিন, এছাড়াও রয়েছে মাশরুম চাষ বা এই শ্রেণীর গ্রিন হাউস পদ্ধতিতে যে সকল কৃষিকাজ করা হয়ে থাকে সে সকল কাজেও কিন্তু এই হিউমিডিফায়ার অধিক আকারে ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও এই শীতের সময়ে আমাদের যেহেতু বাতাসে আর্দ্রতার পরিমাণ কম থাকে, বিশেষ করে যে সকল রুমে বাচ্চারা থাকে বা অনেকে যদি স্কিন যাতে শুষ্ক না হয়ে যায় সেজন্য এই হিউমিডিফায়ারগুলো রুমে সেট করে থাকেন বা ব্যবহার করে থাকেন। এই হিউমিডিফায়ার রুমে ব্যবহার করলে বাতাসে আর্দ্রতার পরিমাণ বাড়িয়ে আপনার ত্বক যে শুষ্ক ভাব হয় সেটি থেকে রক্ষা করবে। তা বন্ধুরা আপনারা এই হিউমিডিফায়ারগুলো মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক থেকে সরাসরি অথবা কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো জেলা থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এই হিউমিডিফায়ারগুলো প্রধানত দুটি বডিতে হয়ে থাকে, একটি হচ্ছে মেটাল বা স্টিল বডি, একটি হয়ে থাকে প্লাস্টিকের বডিতে। তা আমরা এই জারে যেটি দেখতে পাচ্ছি, তো দেখুন এটি হচ্ছে মূলত প্লাস্টিক বডি। তাই এর চতুর্দিকে কিছু লাইট দেওয়া আছে, 12টির মতো লাইট দেওয়া আছে। এটি পানিতে রাখলে এটি কিন্তু কালার চেঞ্জ হয় এবং দেখতে অনেক সুন্দর দেখা যায়। তো দেখুন আমরা এখানে সেট করেছি, এটি যখনই পানির ভিতরে দিয়ে দেবো আমরা তখনই কিন্তু সে আর্দ্রতা তৈরি করা শুরু করে দেবে। এছাড়াও আছে স্টিলের ফগার। দেখুন এটি হচ্ছে সম্পূর্ণ এসএস স্টিলের। তা এই হিউমিডিফায়ারগুলোও কিন্তু এই কালারগুলো চেঞ্জ হচ্ছে। এটি যখন পানিতে ছেড়ে দেব তখন আরও বেশি সুন্দর দেখা যাবে। আমরা অনেকেই কিন্তু এটি বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধিতেও ব্যবহার করে থাকি, অনেকে অ্যাকুরিয়ামেও এই ডিভাইসগুলো ব্যবহার করে থাকি। তা আপনারা যখন একটি হিউমিডিফায়ার ক্রয় করবেন তখন এর সাথে কি পাচ্ছেন? তো বন্ধুরা দেখুন এ ধরনের বক্সে প্লাস্টিক হিউমিডিফায়ার আমরা বাজারজাত করে থাকি। তো এর সাথে প্রত্যেকটার সাথে আপনারা এ ধরনের একটি 24 ভোল্ট 1 অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টার পাবেন। এছাড়াও পাবেন মেন হিউমিডিফায়ার হেড, বা এটি মূলত কাজ করে থাকে এই আর্দ্রতা তৈরি করার জন্য। তো এই দুটি ডিভাইস একত্রে পাবেন। সেম একইভাবে আপনারা যখন স্টিলের ফগার ক্রয় করবেন এ ধরনের একটা অ্যাডাপ্টার পাবেন এবং স্টিলের হেড পাবেন। এই ডিভাইসগুলো মূলত একত্রে একটি প্যাকেটে থাকবে। এছাড়াও যারা ডিসি বা মোবাইল চার্জার দিয়ে হিউমিডিফায়ার চালাতে চান বা এমন একটা ডিভাইস চাচ্ছেন যেটি আপনার বাসাবাড়িতে খুব ছোট আকারে হিউমিডিফায়ার বা আর্দ্রতা তৈরি করবে, এমন একটি ডিভাইস হচ্ছে এই বক্সের ভিতরে রয়েছে। অনেকে হিউমিডিফায়ার চান যে অনলি 5 ভোল্টে চলবে বা মোবাইল চার্জার দিয়ে চলবে, এমন একটি ডিভাইস হচ্ছে এটি হচ্ছে মোবাইল চার্জার দিয়ে এই হিউমিডিফায়ারটি চলবে। এটির মূল্য অনলি 350 টাকা। তা অনেকে কিন্তু এগ ইনকিউবেটর বা ছোট এগ ইনকিউবেটর বা ডিম ফোটানো মেশিনে এই ডিভাইসটি ব্যবহার করে থাকেন। খুব ছোট পরিসরে দেখা যাচ্ছে যে 100 বা 150 ডিমের জন্য এই হিউমিডিফায়ারটাই যথেষ্ট। তো বন্ধুরা এই এগ ইনকিউবেটরের জন্য প্রয়োজনীয় এখানে যে কয়টি যন্ত্র দেখতে পাচ্ছেন সবগুলাই এগ ইনকিউবেটর বা ডিম ফোটানো মেশিনের জন্য প্রয়োজনীয় হিউমিডিফায়ার। তাই এই হিউমিডিফায়ার সহ এগ ইনকিউবেটরের সকল যন্ত্রপাতি পেয়ে যাবেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। এর প্রত্যেকটার মূল্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশন অথবা আমাদের ওয়েবসাইট www.bdpromart.com এও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এছাড়াও আপডেট মূল্য এই ভিডিও ডিসক্রিপশনেই দেওয়া থাকবে। আপনারা যদি সরাসরি আমাদের দোকানে এসে যে কোনো এগ ইনকিউবেটর বা খামার সংক্রান্ত যন্ত্রপাতি নিতে চান তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, 220/B কাঁঠালতলা 3 ফার্ম গেট, তেজগাঁও, ঢাকা। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে কল করে কিন্তু আপনি অর্ডার করে দেশের যে কোনো জেলা থেকে অনলি 24 ঘন্টার ভিতরে কুরিয়ার মাধ্যমে পণ্য সংগ্রহ করতে পারছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই হিউমিডিফায়ারগুলো খুবই হাই কোয়ালিটি, প্রচুর পরিমাণে কিন্তু আর্দ্রতা তৈরি করবে। তা এই হিউমিডিফায়ারগুলো যারা সংগ্রহ করতে চান তারা চলে আসতে পারেন আমাদের দোকানে অথবা এখনই কল করে আপনি অর্ডারটি কমপ্লিট করে নিতে পারেন। তা বন্ধুরা আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।